ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জিরো মিনি। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি একটা অরেঞ্জ কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি একটা লেবু নিয়ে অরেঞ্জ জুস বের করে নিয়েছি, তারপর অরেঞ্জ জুস বের করেছি, তারপরে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তারপরে 1 কাপ সুগার গুঁড়ো করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম 1 কাপ সুগার গুঁড়ো করে নিয়েছি, তারপরে একটা ডিম বিট করে নিয়েছি, তারপরে সুগার গুঁড়োর সাথে ডিমটিকে ভালো করে বিট করে নিলাম, তারপরে অয়েল দিয়ে ভালো করে বিট করে নিলাম, 1/2 কাপ অয়েল দিয়েছিলাম। তারপরে আমি এখানে অরেঞ্জেস দিয়ে দিলাম, তারপরে ময়দা চেলে নিলাম, তারপরে আমি এখানে বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে দিলাম। যত ভালো করে ময়দা চেলে নেওয়া যাবে তত কেকটি সফট হবে। আর তারপরে আমি কেকটি বসিয়ে দিলাম, যেই পাত্রে আমি বসাবো কেকটি সেই পাত্রে আমি বসিয়ে দিলাম। তারপরে বসানোর পরে তারপরে আমি এখানে যখন কেকটি হয়ে আসলো তখন কিশমিশ কাজু দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম, তারপরে আরও 15 মিনিট ঢেকে দিলাম, বসিয়ে দিলাম, যাতে ওগুলো ভালো করে আমাদের মাথায় রাখতে হবে কেকে বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে বিট করা যাবে না বেশি, অল্প একটু বিট করে তারপরে আমি কেকটা বসিয়ে দেব। তারপরে কেকটি কমপ্লিট হয়ে গেল। দেখুন আমার কেকটি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আমার এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি। সুস্থ থাকুন, ভালো থাকুন।